দেখতে দেখতে 1 বছর হয়ে গেল। সেদিনও ছিল 14ই ফেব্রুয়ারি। শুনলাম কলকাতার কোন এক নামী বেসরকারি হাসপাতালে মারা গিয়েছে। গত 2 বছর গলার ক্যান্সারে ভুগছিল। শুনলাম, কিন্তু কিছু বললাম না বা কিছু করলাম না, চুপচাপই থাকলাম। আসলে আমার কিছু করারও নেই, কারণ সে আমার নয়, সে আমার ছিল না কখনো। জানি, এ কোন প্রেম নয়। লোকে হাসবে, মুচকি হাসবে, জোরে হাসবে, অট্টহাসি হাসবে, সামনে আসবে, পিছনে হাসবে, সাইডে হাসবে, যুগের পর যুগ মানুষ হেসে যাবে আমার উপর। আসলে সে আমার নয়, কিন্তু আমি তার ছিলাম, তার আছি আর তারই থাকব। সে অনেক দিন আগেকার কথা, যখন তাকে প্রথম দেখেছি তখনই মনে হয়েছে আমি যেন তার হয়ে গেলাম। সারা জীবনের জন্য যেন স্থবির হয়ে গেলাম। আর নড়তে চড়তে পারলাম না, আর কোন নারীর দিকে তাকাতে পারলাম না। এ যে কি ভয়ানক অসুখ, কাউকে বোঝাতে পারবো না। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তাকে লুকিয়ে লুকিয়ে দেখেছি। তার সাথে কত কথা বলেছি, হাজার হাজার কবিতা, হাজার হাজার গল্প, নাটক, হাসি কান্না, সবকিছুতে যেন সে আর আমি। যখন মনে হয়েছে সে খুশি হয়ে গেছে, তখন ছুঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছি। সে জানতে পেরেছে আর কি চাই, আর কাউকে জানানোর দরকার নেই। তার জন্যই তো লেখা, তার জন্যই তো গান গাওয়া, তার জন্যই তো ছবি আঁকা, তার জন্যই তো পড়াশোনা করা, তার জন্যই তো ঘুরতে যাওয়া। আমার মনে হয়েছে তার কাছে পৌঁছে গিয়েছে সংবাদ, কেন মনে হয়েছে জানি না, কিন্তু আমি নষ্ট করে ফেলেছি। তারপরে আমি দিনমজুরি করতাম, সেই ছোটবেলা থেকে দারিদ্র্যের সাথে লড়াই, আর তুমুল পড়াশোনা। তার চেয়েও ভয়ানক ভালোবাসা। দূরে চলে গেছে পড়াশোনার তাগিদে, চাকরির তাগিদে, ছাত্র থেকে চাকুরিজীবী হয়েছে। গ্রাম থেকে কলকাতা, থেকে দিল্লি, দিল্লি থেকে ছত্রিশগড়, কিন্তু সবকিছু চলে গেল সে, কিন্তু আমাকে ছেড়ে যায়নি। সে যেন আমার পিছু পিছু সব জায়গায়। যাই খাই, যাই ভালো লাগে, মনে হয় তাকে দিলে সে কি হাসত। ভালো দৃশ্য দেখলে মনে হতো ইস, তাকে দেখালে সে কত গুণা খুশি হতো। কত ফুল দেখেছি, কত গাছ দেখেছি, কত দেশ, কত রঙিন প্রাণী, কত প্রজাপতি, কত পাখি, কত জন্তু, কত স্বপ্ন, কত আনন্দ। শুধু মনে হয়েছে তাকে দিলে, তাকে দেখালে বোধ হয় সে খুশি হতো আরও অনেক। এইভাবে কেটে গেছে 35 বছর। শুনেছি তার বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে। অনেক দিন দেখা হয়নি, কিন্তু মনে মনে সে যেন আমার কাছে সেই স্কুল ছাত্রী থেকে গেছে। এই ভালো আর কখনো দেখা হয়নি, কিন্তু আমি তার কথা ভেবেছি সারা জীবন। ভেবে যাচ্ছি, ভেবে যাব। এ যেন আমার সবচেয়ে বড় কুসংস্কার, এজন্য সবচেয়ে বড় অভিশাপ। আর এতেই আমার শান্তি। সে সবার কাছে মরে গিয়েছে, কিন্তু আমার কাছে সে কখনো মরবে না, কারণ আমি তাকে অনেক আগেই পেয়ে গেছি। সে আমার সাথেই আছে, সে আমার সাথে ছিল আর আমার সাথে থাকবেও। অনেকে বলে, তুই কি ধ্বজভঙ্গ, তুই কি হোমো, কেন বিয়ে করিস না? তুই কি সন্ন্যাসী, তুই কি বিবাগী নাকি নপুংসক? সত্যিই আমার রাগ হয় না, কারণ আমার কোন উত্তর নেই। এখন যেন আরও বেশি বেশি তার কথা মনে হয়। মনে হচ্ছে যেন সব কিছু ছেড়ে আমার সাথে সময় কাটাতে এসেছে। ভয়ানক অসুখ, সবাই বলেন ডাক্তার দেখা, কিন্তু আমি দেখাবো না। কি অসুখ? এই অসুখই তো চাই আমি। এই অসুখ যেন আমার জন্ম জন্মান্তরের হয়। এই অসুখে ছটফট করতে করতে আমি যেন মরি। সারা জীবন যেন আমার এই অসুখ থাকে। তাদের দিক যারা আমাকে বলে এই অসুখ সারাতে। অসুখ তো অসুখ, আমি তো কাউকে কামড়াতে যাচ্ছি না। আমি তো তাকে পেয়ে গিয়েছি সেই প্রথম দিনেই। সে অনেক বড়লোকের বাড়ির মেয়ে। আমি কখনোই তার যোগ্য ছিলাম না, আজও নই, আর হবও না, হতে চাইও না। কারণ আমি জানি আমার ভালোবাসার জন্য কোন যোগ্যতা লাগে না। এই ভালোবাসা আমাকে শান্তি দেয়। এটা আমার প্রাণবায়ু, এই আমাকে বাঁচিয়ে রেখেছে। সারা জীবন যেন ঘোরের মধ্যে কেটে যাচ্ছে। তাকে কতদিন দেখিনি, আর অসুখ হয়েছে, বিয়ে হয়েছে, অনেক সুন্দরী হয়ে গেছে, সে মা হয়েছে, অনেক সুখী হয়ে গেছে, সে অনেক আনন্দ করেছে, কিন্তু আমার কাছে সে সেই একই আছে। সারা পৃথিবী তাকে বদলে যেতে দেখেছে, আর সবাইকে পরাজিত করে আমি তাকে একইভাবে থাকতে দেখেছি। এটাই আমার সাফল্য। আমি জন্মান্তর মানি না, আমি ঈশ্বর মানি না, আমি পাপ মানি না, আমি পূর্ণ মানি না। তার সামনে দাঁড়াবার সাহস আমার কোনোদিন ছিল না, আজও নেই। যেদিন শুনলাম তার ক্যান্সার ধরা পড়েছে, সেদিনও হয়নি। সবাই বলে, তুই তো কাপুরুষ। এই একমুখী ভালোবাসার কি মূল্য? সত্যিই তো, আমি কাপুরুষ। তাকে ভালোবেসে আমি কাপুরুষই থাকতে চাই। আমার অস্তিত্ব নিংড়ে দিতে চাই বারবার তার সামনে। সেই সুযোগের অপেক্ষায় ছিলাম, আছি, থাকব। এই কামই চরম কাম। এই ভালোবাসাই সবচেয়ে বড় পাপ। এই পাপে আমি ডুবে থাকতে চাই। কেউ যেন আমাকে উদ্ধার করার চেষ্টা না করে। সবাই জানে তুমি চলে গেছো, তুমি আর নেই পৃথিবীতে। আমি তো জানি আমার ভালোবাসা তোমাকে বারবার টেনে আনবে আমার কাছে। আমি মরব না,
কারণ আমার মধ্যে আছে ভালোবাসা। ভালো থেকো, তুমি যারই হও, আমি তোমার। কোনোদিন মুখ ফুটে বলতে পারিনি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। হাসি এসে যাবে এটা বলতে গেলে, তাই আজও বলতে পারলাম না। মুখ ফুটে বলা আমি জানি দরকার নেই। আমার মনে হয় তুমি সব জানো, সব জানতে। এই কুসংস্কার নিয়ে আমি মরতে চাই।